বাংলাদেশ। বাংলাদেশ পাখির দেশ। এই দেশে নানা ধরনের নানা প্রজাতির পাখি রয়েছে। স্থলে, জলে, আকাশে, গাছপালায়, নানা জায়গায় এদেরকে দেখা যায়। রং বেরঙের পাখি যখন আকাশে উড়ে, তাদেরকে দেখে মনে হয় যে যদি আমিও উড়তে পারতাম। এমনই আমাদের চেনা জানা কয়েকটি পাখি নিয়ে আজকের এই ভিডিও। চলুন জেনে আসা যাক সেই 5টি পাখি সম্পর্কে। এই পাখিটি কত সুন্দর দেখতে। অনেকের দেখে মনে হতে পারে এটি কবুতর, কিন্তু না, ইনি হচ্ছেন গুগু। ইংরেজিতে যাকে বলা হয় ডাভ। এটি দেখতে কবুতরের মতো। আপনারা জানলে অবাক হবেন, গুগু ও কবুতরের মধ্যে প্রকৃতিগতভাবে কোনো পার্থক্য নেই। ওকে আর ধরে না রাখি, ওকে ছেড়ে দিই, ও খেলক। ওর সম্পর্কে আরও কয়েকটি কথা আমরা সামনে জেনে নিই। এরা প্রজাতি ভেদে বৃক্ষে, ঝোপঝাড়ে কিংবা মাটিতে শুকনো লতাপাতা, খড় বা অন্যান্য আবর্জনা দিয়ে অগোছালোভাবে বাসা বানায়। এরা মাতৃদুগ্ধ উৎপাদন করতে সক্ষম। আপনারা যদি গুগু এবং কবুতর নিয়ে আরও রিসার্চ করেন, তাহলে আপনারা এমন এমন বিষয় জানতে পারবেন যাতে আপনারা তাদের চিনতে পারেন। চলুন আমরা চলে যাই আমাদের দ্বিতীয় পাখিটিতে। বক। ইংরেজিতে যাকে বলা হয় হিরন। বক পাখি লম্বা পা বিশিষ্ট একটি পাখি। এটি মিঠা পানির জলাশয় ও উপকূলীয় অঞ্চলে বসবাসকারী মৎস্যভোজী পাখি। পৃথিবীতে প্রায় 64 প্রজাতির বক রয়েছে। ভিডিওতে আপনারা হালকা ধূসর কালারের বক দেখতে পাচ্ছেন, এই কালারেরও রয়েছে। এরা আকৃতি ভেদে কিছু প্রজাতি বগলা ও বগা নামে পরিচিত। বগলা বগা নামটি আমার কাছে খুবই মজাদার লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের 3 নম্বর পাখিটি হলো চড়ুই, যাকে ইংরেজিতে বলা হয় স্প্যারো। যে কোনো লোকালয়ের আশেপাশে একটি সুপরিচিত পাখি হলো চড়ুই। এরা জনবসতির মধ্যে থাকতে ভালোবাসে, তাই এদেরকে হাউস স্প্যারো অর্থাৎ গৃহস্থালী চড়াই বলা হয়। এরা পৃথিবীতে মোট 48 প্রজাতির হয়ে থাকে। আপনারা দৈনন্দিন জীবনে দেখে থাকবেন, জানালার বাইরে তাকালে চড়ুই পাখিটি প্রায় দেখা যায়। খুবই সুন্দর লাগে দেখতে, হাত দিয়ে ছুঁতে গেলেই কিছুক্ষণের মধ্যে উড়ে চলে যায়। আশা করি আপনারাও চড়ুই পাখিটি পছন্দ করেন। এখন আমরা জানতে যাচ্ছি একটি শিকারী পাখি সম্পর্কে। পাখিটি কি আপনারা কি জানেন? এটি হচ্ছে চিল পাখি। চিল একটি শিকারী পাখি। এদের ডানা দুটি বেশ দীর্ঘ এবং পা দুর্বল খাটো, কিন্তু এদের দৃষ্টিশক্তি প্রখর। শিকারের খোঁজে এরা আকাশে ডানা স্থির রেখে চক্রাকারে ঘুরপাক খায়। নানা ধরনের চিল রয়েছে, যেমন ভুবন চিল, কালো ডানা চিল ইত্যাদি। চলুন এবার আসা যাক আমাদের সবার প্রিয় বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল সম্পর্কে। দোয়েল সম্পর্কে ছোটবেলা থেকে প্রায় সবাই পড়ে আসছেন, নতুন করে কিছু তো বলার নেই। তবুও যদি ভুলে গিয়ে থাকেন আরেকটু মনে করিয়ে দিই। দোয়েল আকারে খুবই ছোট এবং এরা খুবই চঞ্চল ও অস্থির। এটি লাফিয়ে লাফিয়ে চলে। এর গলার নিচে দুধের মতো সাদা পালক রয়েছে, যা দেখতে খুবই সুন্দর। পাখা ও লেজের মধ্যে থাকা কয়েকটি সাদা পালক এদের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে দিয়েছে। আপনাদের জন্য রয়েছে একটি সুখবর। আমার এই চ্যানেলে 1 থেকে 10 পর্যন্ত ম্যাথমেটিক্স ভিডিও ছাড়া হয়। যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার, কমেন্ট করবেন। এবং যারা পশুপ্রেমিক রয়েছেন তাদের জন্য আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও আনার জন্য। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।